আপনার ভিডিও দেখার মধ্যে আমি বিশ্বস্ত খুঁজে পেয়েছি, এই জন্য আপনার কাছ থেকে অর্ডার দিয়েছি। অনলাইন মানে কি বিশ্বস্ত একটা পরিচয়, আপনার কাছে বিশ্বস্ত হয়েছে এই জন্য আপনার কাছ থেকে খুব ভালো লাগছে। প্রোডাক্টের দাম এইগুলা যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিচ্ছি এইগুলা। আসসালামু আলাইকুম, হাসান ব্লগসের আরো একটা স্পেশাল পিসির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি মাকসুদুল হাসান। বন্ধুরা, আপনাদের জন্য প্রতিনিয়ত প্রত্যেকদিন চেষ্টা করি একটা করে পিসির ভিডিও আনতে, যাতে করে বাসায় বসে থাকলেও আপনাদের জন্য আইডিয়া হয়ে যায় বাংলাদেশে বর্তমান কম্পিউটার মার্কেটে কোন প্রোডাক্টের প্রাইসগুলো কত যাচ্ছে। আমাদের আজকের পিসিটা আমরা বিল করবো হাবিবুর রহমান ভাইয়ের জন্য। আর ভাই কিন্তু পিসি নিচ্ছে সাতক্ষীরা থেকে, অনলাইনে কুরিয়ারে অর্ডার দিয়ে, আসে নাই ঢাকায়। হাসান ভাইকে ভালোবাসে, এজন্য ফোনেই অর্ডার দিয়ে দিছে। আমরা কিন্তু আজকে পিসি বিল করছি 70,000 এর মধ্যে, মানে 70,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এরকম একটা পিসি বিল করতে পারবেন। সো যাদের বাজেট 70,000 টাকার মতো আছে তারা কিন্তু চাইলে এই ভিডিও থেকে আইডিয়া নিতে পারবেন। প্রথমেই বলে নিচ্ছি, যারা ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক দিয়ে দিন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দেন। আজকে পিসি লাগবে না, কোনোদিন আপনার লাগতেও পারে, তখন কিন্তু হেল্প করবে এই ভিডিওগুলা। বন্ধুরা, নতুন দর্শক যারা আছেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দেন, তাহলে আমার করা এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন যখন আমি আমার চ্যানেলে আপলোড দিব। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, শুরু করতেছি আজকের ভিডিও। সো ফ্রেন্ডস, ইন্ট্রোর পর ফিরে আসলাম আর আমাদের সাথে অলরেডি যুক্ত আছেন হাবিবুর রহমান ভাই। ভাইয়া কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম। ভালো ভাই, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসা কোন জায়গায় বলেন তো? সাতক্ষীরা জেলা, গ্রাম ভোমরা। ভোমরা ইম্পোর্ট আছে না, ইম্পোর্ট সীমান্ত। হ্যাঁ বুঝতে পারছি, ওইখানে একটা বর্ডার আছে বোধহয় না, ভোমরা বর্ডার? হ্যাঁ, ভোমরা বর্ডার, বাংলাদেশের দ্বিতীয় নাম্বার স্থলবন্দর ওইটা। আচ্ছা ঠিক আছে। তো কেমন আছেন আপনি বলেন তো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা যাই হোক, এই যে পিসি বিল করলেন 70,000 টাকার মতো খরচ পড়লো, কি করবেন এই পিসি দিয়ে একটু জানতে চাই, আমার দর্শক জানতে চায়। মানে ফ্রিল্যান্সিং করব। ফ্রিল্যান্সিং করবেন, ওকে। কোন ক্লাসে পড়তেছেন? এখন ইন্টার সেকেন্ড ইয়ার। ইন্টার সেকেন্ড ইয়ারে? হ্যাঁ, এবার পরীক্ষা দিব। পরীক্ষার্থী। ঠিক আছে, আগে পড়াশোনা করবেন। হ্যাঁ, পড়াশোনা আগে, তারপর হইলো সময় পেলে এরপর আস্তে আস্তে ফ্রিল্যান্সিং শিখবেন, কোন এক সময় প্রতিষ্ঠিত ফ্রিল্যান্সার হবেন। আচ্ছা যাই হোক, ভাই কিন্তু পিসি আমার কাছ থেকে নিতে চাচ্ছিল, আসতে পারে নাই, অনেক দূরে। তারপরেও কিন্তু পিসি বিল করা হয়েছে হাসান ভাইয়ের কাছ থেকে। অনুভূতি কি? আমার কাছ থেকেই তো বিল করলেন, কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। এখন আর হাসান ভাইয়ের কাছ থেকে বিশ্বস্ত হয়েছি বিভিন্ন আপনার ভিডিও দেখার মাধ্যমে। আপনার ভিডিও থেকে ধারণা নিয়েছি যে কেমন গুলো নিলে ভালো হবে, কেমন প্রোডাক্টের দাম, এইগুলো যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিচ্ছি এইগুলো। আচ্ছা ঠিক আছে। এখন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, অনলাইনে কোনো কিছু অর্ডার করতে গেলে মানুষ কিন্তু ভয় পায়। তো এই যে এত দূর থেকে নিতেছেন, আসেন নাই কখনো, ভয় লাগে নাই যে টাকাগুলো ওর মাইটের যায়? না ভাই, আপনার ভিডিও দেখার মধ্যে আমি বিশ্বস্ত খুঁজে পেয়েছি, এই জন্য আপনার কাছ থেকে অর্ডার দিয়েছি। অনলাইন মানে কি বিশ্বস্ত একটা পরিচয়, আপনার কাছে বিশ্বস্ত হয়েছে এই জন্য আপনার কাছ থেকে অর্ডার। ঠিক আছে। এখন আমার একটা কথা আছে ভাই, এই যে ভিডিও দেখা পিসি নিচ্ছেন, হ্যাঁ পিসি তো আজকে পাঠাই দেব, কালকে হয়তো পাওয়া যাবেন। এরপরে কি ভিডিও দেখা হবে নাকি না? হ্যাঁ, ভিডিও দেখা, ইনশাআল্লাহ ভিডিও দেখা হবে আপনার ভিডিও থেকে। আমি প্রায় আপনার ভিডিও দেখি এবং লাইক শেয়ার করতে থাকি, বুঝেছেন? আর আপনার কাছে এটা নিছি, আর আমার এক বন্ধু নিবে, সেটা আপনার থেকে নেওয়া হবে পরবর্তীতে। ওকে ঠিক আছে হাবিব ভাই, অনেক ভালো থাকেন। হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করেন, আমরাও চাই আপনি যে কাজের জন্য পিসি নিচ্ছেন সুন্দরভাবে কাজগুলো করতে পারেন। ঠিক আছে, ভালো থাকেন ভাইয়া। আসলে কথা বলতেছিলাম আমাদের হাবিবুর রহমান ভাইয়ের সাথে, উনি সাতক্ষীরা থেকে ফোন করছিল। সো আমরা কিন্তু পিসি বিল করে ফেলছি অলরেডি। আমার পিছনে কিন্তু প্রত্যেকটা কম্পোনেন্ট রাখা আছে ভাইয়ার, আর প্রত্যেকটা প্রোডাক্টই ওনার নিজের চয়েস করা জিনিস। আর এই পিসিটা নিয়ে ডিল করছে আমাদের স্যার সাইফুল স্যার, ক্যামেরার পিছনে আছেন। অনেক সময় দিছে, আসলে যারা ফোন করে আমাদের কাছ থেকে অর্ডার দেন কুরিয়ারে, তাদেরকে একটু সময় দেওয়া লাগে, সামনে অনেক কাস্টমার থাকে। তারপরেও কিন্তু আমরা চেষ্টা করি আমাদেরকে যারা কুরিয়ারে অর্ডার দিয়ে পিসিগুলো নিতে চান, যেহেতু তারা আমাদের শোরুমে আসেন নাই, আমাদেরকে বাস্তবে সামনে থেকে দেখেন নাই, শুধুমাত্র বিশ্বাসের কারণে অনলাইনে অর্ডার দিচ্ছেন। সো তাদেরকে অবশ্যই রেসপেক্ট করতে হবে। আরো একবার ভালোবাসা হাবিবুর রহমান ভাইয়ের জন্য। এবার একটু আইডিয়া দিই আপনাদেরকে।
আমাদের এই 70,000 পিসির মধ্যে কি কি কম্পোনেন্ট থাকতেছে শুরু করতেছি প্রসেসরটা দিয়ে Ryzen 5 এর 5600G এই প্রসেসরটা দিয়ে ভাইয়া পিসি বিল করছে। একটু শর্টকাটে বলবো, এই প্রসেসরটাতে দেওয়া আছে 6 কোর 12 থ্রেড এবং 3.9 হলো এর ক্লক স্পিড, যেটা বেস স্পিড আপনারা পাবেন, আর বুস্ট ক্লক হবে 4.4। 19 MB ক্যাশ থাকবে প্রসেসরটাতে, দেওয়া আছে Vega 7 একটা গ্রাফিক্স। যারা বড় ধরনের কোনো গ্রাফিক্স কার্ড ইউজ করতে চাচ্ছেন, বাজেটে হচ্ছে না, দাম এখন অনেক বেশি, তারা আপাতত এই প্রসেসরটা দিয়ে পিসি বিল করে রাখতে পারেন। চাইলে পরবর্তীতে আপনারা গ্রাফিক্স কার্ড কিন্তু অ্যাড করতে পারবেন যখন দাম কমবে। সো আপাতত এই Ryzen 5 5600G প্রসেসরটা থাকবে ভাইয়ের পিসিতে, এবং মাদারবোর্ড হিসেবে কিন্তু ভাইয়া ইউজ করতেছে B550 Aorus Pro P। Aorusের একটা মাদারবোর্ড, এটা গিগাবাইট কোম্পানির, এবং সবাই জানেন বিশেষ করে Aorusের বোর্ডগুলো একটু ভালো হয় বিল কোয়ালিটি, পাশাপাশি গেমিং এর জন্য এবং এডিটিং এর জন্য কিন্তু খুব ভালো একটা বোর্ড। আমাদের আজকের বিল্ডে আমরা র্যাম ইউজ করেছি Corsair ব্র্যান্ডের Vengeance 8GB Pro, এটা 8GB 3200 MHz এর একটা র্যাম। আমার সাজেশন থাকবে ভবিষ্যতে পারলে আরো একটা র্যাম যেন উনি অ্যাড করে নেয়, তাহলে কিন্তু পারফরমেন্সটা অনেক বেটার পাবে। অনেক ভিডিওতে বলছি ডুয়াল চ্যানেল র্যাম ইউজ করলে কিন্তু আপনারা পারফরমেন্সটা একটু বেটার পাবেন। আমাদের আজকের বিল্ডে আমরা এসএসডি হিসাবে কিন্তু ইউজ করছি, আমার সামনে আছে KM600, আর এটা কিংসম্যানের একটা 256GB NVMe M.2। বাজেটের কথা চিন্তা করেই হোক আর আপনার স্পেস আর লাগবে না এই চিন্তা থেকেই হোক, ভাইয়া কিন্তু কোনো হার্ড ডিস্ক নেয়নি, শুধুমাত্র একটা NVMe M.2 নিচে 256GB, এবং এই এসএসডিটার স্পিড হলো রিড স্পিড 2500 এবং রাইট স্পিড 1800। আপাতত কাজ কিন্তু চলে যাবে। আমাদের আজকের বিল্ডে একটা পাওয়ার সাপ্লাই আছে CB450, দেখতে পাচ্ছেন Corsair এর 80+ বোন সার্টিফাইড, চমৎকার একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকে। মার্কেটে আমার মনে হয় না 3500 টাকার মধ্যে 5 ইয়ার্স ওয়ারেন্টি সহ আর কোনো পাওয়ার সাপ্লাই আছে। বন্ধুরা, আমাদের আজকের বিল্ডে যে কম্পিউটার কেসটা আমরা ইউজ করছি, এখানে আছে সেফওয়ে টর্নেডো, এবং সবাই জানেন এই কেসটার মধ্যে 4টা ফ্যান দেওয়া থাকে, মানে কেসিং কিনলে আপনারা 4টা ফ্যান ফ্রিতে পেয়ে যাবেন। এগুলো সবগুলো কিন্তু রিং 8GB, এবং সাইডে টেম্পার্ড গ্লাস দেওয়া আছে, সামনেও টেম্পার্ড গ্লাস, এবং উপরে একটা মেশ ফিল্টার দেওয়া থাকে এয়ার ফ্লোর জন্য। একটা USB 3.0, দুইটা USB 2.0 পোর্ট দেওয়া আছে। সো ফ্রন্ট প্যানেল থেকে কিন্তু আপনারা চাইলে পেন ড্রাইভ, কিবোর্ড, মাউস এগুলো ইউজ করতে পারবেন। আমাদের আজকের বিল্ডের সাথে কিন্তু আমরা একটা মনিটর ইউজ করছি, ViewSonic VX2276 SSD ফুল HD IPS প্যানেল সহ চমৎকার একটা মনিটর। লুকিং কিন্তু অনেকটা এইচপির মতো, একেবারে স্লিম, আপনার ভেজেনলেস একটা প্যানেল, এবং মোটামুটি অনেক ভালো একটা মনিটর। বাজেটের জন্য কিন্তু এখন বর্তমানে এটাই বেশি চলতেছে সেরা। সো আমাদের আজকের বিল্ডে ViewSonic এর 2276 VH SSD এই মনিটরটা আছে। আমাদের আজকের বিল্ডে কিবোর্ডও আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন Hunter Pro K511 ফ্যানটেকের একটা 8GB কিবোর্ড। মাউস থাকতেছে না, কারণ ভাইয়ার মাউস আগে থেকে বাসায় ছিল, এজন্য মাউস নেয়নি। সো কমপ্লিট একটা বিল্ড। আমরা এখানে যতগুলো কম্পোনেন্ট দেখালাম আপনাদেরকে, সবগুলো মিলে বাজেট হলো 70,000 টাকা। আরেকটা কথা, এই পিসিতে একটা ডিমান্ড করে কুলার। আপনারা যদি লিকুইড কুলার নাও নিতে পারেন, একটা এয়ার কুলার অ্যাটলিস্ট নেবেন, কারণ AMDর ম্যাক্সিমাম প্রসেসরগুলো একটু হিট হয়, ইন্টেল থেকে একটু বেশি হিট হয়। সো কুলিং সিস্টেমটা ভালো থাকা জরুরি। ভাইয়ার হয়তো বাজেট না, এই জন্য নেয়নি, তবে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম হাবিবুর ভাই সম্ভব হলে একটা এয়ার কুলার অথবা একটা লিকুইড কুলার লাগিয়ে নেবেন। আর যাদের বাজেট 70,000 এর আশেপাশে, আপনারা এরকম একটা পিসি ইচ্ছে করলেই বিল করতে পারবেন ক্রিয়েটার্স কম্পিউটার থেকে। মাল্টিপ্লান সেন্টার লেভেল 7, হোল্ডিং নাম্বার 75657। সবাইকে আরো একবার বলে দিই, লাকি 7 সাততলা আসলে আমাদেরকে পাবেন। আর আমরা সবসময় আছি আপনাদেরকে গেমিং পিসি, এডিটিং পিসি কিংবা ফ্রিল্যান্সিং এর জন্য ভালো একটা পিসি বিল করে দিতে। অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য, যারা রেগুলার হাসান ভাইয়ের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং আমাকে ফলো করেন। আপনাদের জন্য নিয়ে আসবো খুব শীঘ্রই আবার নতুন কোনো পিসির ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।